এই তো বাড়ি গেছো তুমি, কোন তো বাড়ি গেছো তো? ভাইয়ের বাড়ি কোথায়? হবিগঞ্জ। তো কিভাবে আসছো? আজকে আমার ভাই আছে, বড় ভাই আছে এখানে। কোথায় থাকে? ঝুমুর। তো ওরাও কি এই ব্যবসা করে? জি, কি ব্যবসা? চা কফি বেচে। তো দৈনিক কত লাভ হয়? দিনে 500-600 টাকা লাভ। 500-600 টাকা লাভ হয়। তো এটা দিয়ে হয় তোমাদের? জি।